হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি পার্থ পণ্ডিত আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল এডুকেশনাল সলিউশন। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি টপ 11 জিকে কোশ্চেনের সেট। তো তোমরা ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের যে কোনো চাকরি পরীক্ষায় অনেক হেল্প হবে। তো ভিডিওটি শুরু করছি, দেখো। তো দেখো স্টুডেন্টস, কোশ্চেন নাম্বার 1, দ্য রাইটস অফ ম্যান বইটির রচয়িতা কে? এ থমাস মুর, বি থমাস হার্ডি, সি থমাস পেইন, না ডি থমাস মন? তো এটার উত্তর হবে অপশন সি, থমাস পেইন। থমাস পেইন। দ্বাদশ তপশিল থেকে কি জানতে পারা যায়? এ পৌর ব্যবস্থা সম্পর্কিত বিষয়, বি ভূমি সংস্কার সম্পর্কিত বিষয়, সি তপশিলি অঞ্চল ও তপশিলি উপজাতি, না ডি পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কিত বিষয়? তো এটার উত্তর হবে অপশন এ, পৌর ব্যবস্থা সম্পর্কিত বিষয়। পৌর ব্যবস্থা সম্পর্কিত বিষয়। নিম্নলিখিতদের মধ্যে কে প্রথম গোল টেবিল বৈঠকে যোগদান করেন? এ এস টি বোস, বি তেজ বাহাদুর সাপরু, সি এম কে গান্ধী, না ডি আবুল কালাম আজাদ? তো এটার উত্তর হবে অপশন বি, তেজ বাহাদুর সাপরু। তেজ বাহাদুর সাপরু। কোন দুজন বিখ্যাত মোগল শাসক নিজেদের জীবনী লিখেছিলেন? এ জাহাঙ্গীর এবং শাহজাহান, বি বাবর এবং জাহাঙ্গীর, সি হুমায়ুন এবং আকবর, না ডি বাবর এবং হুমায়ুন? তো এটার উত্তর হবে অপশন বি, বাবর এবং জাহাঙ্গীর। বাবর এবং জাহাঙ্গীর। সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? এ শওকত আলী, বি আব্দুল গফর খান, সি মোহাম্মদ আলী জিন্নাহ, না ডি মহাত্মা গান্ধী? তো এটার উত্তর হবে অপশন বি, আব্দুল গফর খান। আব্দুল গফর খান। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনও ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করোনি, তোমরা তাড়াতাড়ি ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করে দাও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো, কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি কোথায়? এ দিল্লি, বি লাক্ষাদ্বীপ, সি দমন ও দিউ, না ডি পন্ডিচেরি? তো এদের উত্তর হবে অপশন বি, লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ। জাতীয় সাক্ষরতা মিশন কবে শুরু হয়েছিল? এ 1997, বি 1995, সি 1988, না ডি 1996? তো এটার উত্তর হবে অপশন সি, 1988। 1988 খ্রিস্টাব্দে। সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতির পদচ্যুতির পদ্ধতিকে ইমপিচমেন্ট বলে? এ 61 নং ধারা, বি 62 নং ধারা, সি 63 নং ধারা, না ডি 64 নং ধারা? তো এটার উত্তর হবে অপশন এ, 61 নং ধারা। 61 নং ধারা। ভারতীয় উপদ্বীপের দীর্ঘতম নদী কোনটি? এ মহানদী, বি নর্মদা, সি কাবেরী, না ডি গোদাবরী? তো এটার উত্তর হবে অপশন ডি, গোদাবরী। গোদাবরী। ধান উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত? এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয়, না ডি চতুর্থ? তো এটার উত্তর হবে অপশন বি, দ্বিতীয়। তো আজকে লাস্ট কোশ্চেন দেখো, 9 ডিগ্রি চ্যানেল আলাদা করে? এ লিটল আন্দামান এবং কার আন্দামান, বি কার নিকোবর এবং গ্রেট নিকোবর, সি উত্তর আন্দামান এবং দক্ষিণ আন্দামান, না ডি লাক্ষাদ্বীপ এবং মিনিকয়? তো এটার উত্তর হবে অপশন ডি, লাক্ষাদ্বীপ এবং মিনিকয়। লাক্ষাদ্বীপ এবং মিনিকয়। তো স্টুডেন্টস, আজকে এটুকুই ছিল। তো এরকম জিকে কোশ্চেন পেতে আমার চ্যানেলকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।